ইন্ডাস্ট্রিতে এয়ার কম্প্রেসর বা বাতাস সংকোচন যন্ত্র বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে আমরা জানি। আজকে আমরা এয়ার কম্প্রেসর বা বাতাস সংকোচক যন্ত্র কিভাবে কাজ করে বা কিভাবে কম্প্রেসড এয়ার প্রডিউস করে সেই পুরো বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, কম্প্রেসড এয়ার উৎপাদনের প্রসিডিওরে যাওয়ার আগে আমরা প্রথমে এই মেশিনটির বা এই কম্প্রেসরটির ডাটাশিটটা একটু দেখে আসি। সেখানে কী কী তথ্য আছে বা সেখান থেকে মোটর ক্যাপাসিটি, কম্প্রেসর ক্যাপাসিটি, এয়ার ক্যাপাসিটি ইত্যাদি বিভিন্ন তথ্যগুলো আমরা দেখে তার পরবর্তীতে আমরা আলোচনায় যাব। আপনারা অলরেডি স্ক্রিনে কম্প্রেসরটির নেম প্লেট দেখতে পাচ্ছেন। এখানে কম্প্রেসরের সমস্ত তথ্য দেওয়া আছে, মেশিনের টোটাল ক্যাপাসিটি থেকে শুরু করে সমস্ত ডাটা দেওয়া আছে। আপনারা কষ্ট করে এখান থেকে একটু দেখে নেবেন। ভিউয়ার্স, আমরা এই মেশিনটার ডাটাশিটটা যদি একটু দেখি, এই মেশিনটা একটা স্ক্রু টাইপ এয়ার কম্প্রেসর। এটা ব্র্যান্ড হচ্ছে গার্ডনার ডেনভার। কম্প্রেসরটির মডেল হচ্ছে VS7513A। কম্প্রেসরটির মোটর ক্যাপাসিটি 75 কিলোওয়াট, এয়ার ক্যাপাসিটি 13.99 কিউবিক মিটার পার মিনিট এবং ভিএফডি ব্যবহার করা হয়েছে অ্যালেন ব্রেডলি। ভিউয়ার্স, এই কম্প্রেসরটি মূলত দুইটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে মোটর সাইড আর একটা হচ্ছে স্ক্রু সাইড। দুইটা কাপলিং করে মূলত একটি এয়ার কম্প্রেসর সেট। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন কোনটা কোন সাইড। ভিউয়ার্স, কম্প্রেসরটিতে মূলত একটা মোটরের সাথে স্ক্রু অ্যাসেম্বলি কাপলিং করা থাকে। কম্প্রেসরটি যখন চালু করা হয় তখন মোটরের সাথে সাথে স্ক্রু অ্যাসেম্বলিটিও চলতে শুরু করে এবং এই স্ক্রু অ্যাসেম্বলির সাথে একটি সাকশন লাইন সংযুক্ত থাকে, যেটি এবং স্ক্রুতে সৃষ্ট ভ্যাকুয়ামের ফলে এই সাকশন লাইন দিয়ে এয়ার ফিল্টার হয়ে আমাদের এনভায়রনমেন্ট থেকে প্রাথমিকভাবে বাতাস টানতে শুরু করে। স্ক্রুর ডিজাইনগত কারণে স্ক্রুটি সাকশন লাইনে প্রবেশকৃত নর্মাল প্রেশার এয়ারটি হাই প্রেশার এয়ারে কনভার্ট করে এবং সেটি কম্প্রেসরের ডিজাইন, ক্যাপাসিটি এবং কমান্ড প্রেশার অনুযায়ী হাই প্রেশার এয়ার প্রডিউস করতে থাকে। ভিউয়ার্স, স্ক্রুতে সৃষ্ট অত্যাধিক চাপের ফলে কম্প্রেসড এয়ারের টেম্পারেচারটি বেড়ে যায় এবং স্ক্রুতে থাকা অয়েলের জন্য এয়ার এবং অয়েলের একটা মিক্সিং ঘটে। সেজন্য প্রাথমিকভাবে এয়ারটিকে অয়েল ট্যাঙ্কের অয়েল সেপারেটরের মধ্য দিয়ে অতিক্রম করানো হয়, যাতে করে এয়ারে মিক্সকৃত বা বিদ্যমান অয়েলটি আলাদা হয়ে যায় এবং অয়েল ট্যাঙ্কের অয়েল সেপারেটর থেকে বের হওয়ার পরে এয়ারটিকে একটা এয়ার কুলারের মাধ্যমে কিছুটা ঠান্ডা করে এরপরে দেন এয়ার ড্রায়ারে বা রিসিভারে পাঠানো হয়। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি একটা ড্রয়িংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, আপনারা স্ক্রিনে একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন। এখানে একটা মোটর এবং স্ক্রু কাপলিং করা আছে এবং স্ক্রুতে একটা এয়ার ফিল্টার হয়ে এনভায়রনমেন্ট থেকে নর্মাল প্রেশারের বাতাস প্রবেশ করছে এবং স্ক্রু থেকে হাই প্রেশার এয়ার বের হচ্ছে। এখানে হাই প্রেশার এয়ারের সাথে কিছুটা অয়েল মিক্স থাকে, কেননা স্ক্রুর কুলিং এবং স্ক্রুর সিলিং এজেন্ট হিসাবে অয়েল ব্যবহার করা হয় এবং এই অয়েলটা সেপারেট করার জন্য প্রথমে এই হাই প্রেশার বাতাস এবং অয়েলযুক্ত এয়ারটা অয়েল ট্যাঙ্ক এবং অয়েল সেপারেটরের মধ্য দিয়ে অতিক্রম করানো হয়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল সেপারেটর, অয়েল ট্যাঙ্কের পরে অয়েল ফ্রি হট কম্প্রেসড এয়ার। অয়েল সেপারেটর থেকে যেই এয়ারটা বের হয় সেটা সাধারণত অয়েল ফ্রি থাকে, সেটাতে আর কোনো অয়েল থাকে না এবং এই এয়ারটার টেম্পারেচারটা কিছুটা বেশি থাকে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এয়ার কুলার আছে। কম্প্রেসড এয়ারটা এরপরে কিছুটা ঠান্ডা করার জন্য এয়ার কুলারে পাঠানো হয় এবং এয়ার কুলার থেকে একটা এয়ার রিসিভার বা একটা ভেসেলে বাতাসটাকে বা কম্প্রেস বাতাসটাকে প্রথমে পাঠানো হয়। এরপরে কম্প্রেসড এয়ারটাকে এয়ার ড্রায়ারের মধ্য দিয়ে ফ্লোরে বা বিভিন্ন আমাদের কনজিউমার যারা আছে তাদের কাছে পাঠানো হয়। মূলত এটাই হচ্ছে একটা এয়ার কম্প্রেসর বা কম্প্রেসড এয়ারের মূল সাইকেল। ঠিক এইভাবেই প্রসেসড করে এয়ারটাকে ফ্লোরে পাঠানো হয়। আপনারা একটু ডিটেলসে দেখে নেবেন যাতে আরও সহজে বুঝতে পারেন।
ভিউয়ার্স, আপনারা ড্রয়িংয়ে এয়ার রিসিভার বা ভেসেল সম্পর্কে জানতে পেরেছেন। এই হলুদ রঙের যেই ভেসেলটি দেখছেন এটাই মূলত এয়ার রিসিভার। এখানেই কম্প্রেসড এয়ারটি ড্রায়ারে ঢোকার আগে জমা হয়। ভিউয়ার্স, এখন যদি আমরা কম্প্রেসরটি ইলেকট্রিক্যাল ফাংশনসগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মেন পাওয়ার লাইন, একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট হয়ে, এটা মেবি 150 অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট হয়ে ভিএফডিতে ঢুকছে। এটা অ্যালেন ব্রেডলির একটা ভিএফডি দেখতে পাচ্ছেন, 52 ফ্রিকোয়েন্সিতে চলতেছে কম্প্রেসরটি এখন। এটা হচ্ছে কম্প্রেসরের কন্ট্রোলার। ভিউয়ার্স, কম্প্রেসড এয়ারটি ফ্লোরে বা কনজিউমারের কাছে পৌঁছানোর পূর্বে অবশ্যই এটাকে এয়ার ড্রায়ারের মধ্য দিয়ে অতিক্রম করানো হয়, কেননা বায়ুমণ্ডলে থাকা যে বাতাস কম্প্রেসড করানো হয়, এই বাতাসে প্রচুর পরিমাণে জলীয় কণা বিদ্যমান থাকে, যা প্রেসারে পানির সৃষ্টি হয়। এজন্য এয়ারের সাথে যাতে কোনো পানি না যায়, সেজন্য এই কম্প্রেসড এয়ারটাকে এয়ার ড্রায়ারের মধ্য দিয়ে অতিক্রম করানো হয়, যাতে করে এয়ারটা আরও বেশি স্যাচুরেটেড হয়। এই বিষয়টা ইনশিওর করা। এয়ার ড্রায়ার থেকে কম্প্রেসড এয়ার বের হলে এটিকে একটা হেডারে প্রেরণ করা হয়, এবং এই হেডার থেকে বিভিন্ন কনজিউমারের কাছে বা বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ভালভের মাধ্যমে সেটিকে প্রেরণ করা হয়। তো ভিউয়ার্স, আশা করছি কম্প্রেসড এয়ার কীভাবে কম্প্রেসর প্রডিউস করে এবং কোন প্রসেসগুলোর মাধ্যমে কনজিউমার কাছে বা ফ্লোরে পাঠানো হয়, এই বিষয়গুলি আপনারা হয়তো কিছুটা হলেও জানতে পেরেছেন। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আরও উৎসাহ দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।